রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকাই দুটি গাছ একে অপরকে গভীরভাবে ভালোবাসত, কিন্তু রাস্তার দুই পাশে জন্মানোর কারণে তারা কোনো দিনই একে অপরের কাছে যেতে পারেনি। শুরুতেই মাঠে শুধু একটি বড় গাছই ছিল, তারপর একদিন একটি গাড়ি এসে তার সামনে আরেকটি ছোট গাছ রোপণ করে গেল। প্রথমবার একে অপরকে দেখেই তাদের মনে ভালোবাসার জন্ম হলো। যখনই ফুল ফোটার মরশুম আসত, ছোট গাছটি আলতো করে তার পাপড়িগুলো ঝরিয়ে দিত। বাতাস সেই ফুলের সুবাস বড় গাছটির কাছে পৌঁছে দিত। বড় গাছের ডালে বসে থাকা দুটি ছোট্ট পাখি প্রায়ই উড়ে অন্য গাছটির কাছে চলে যেত। এক তরুণ ছেলে আর একটি মেয়েও সেখানে এসে ভালোবাসায় একে অপরকে চুমু খেত। এসব দেখে দুটি গাছই একে অপরের আরও কাছে যাইত, কিন্তু তাদের শিকড় রাস্তার দুই পাশে গভীরভাবে গেঁথেছিল, তাই তারা কখনোই একে অপরের কাছে যেতে পারত না। একদিন সূর্যাস্তের সময় তারা একে অপরের ছায়া দেখতে পেল। অস্তগামী সূর্যের শেষ আলোয় তাদের ছায়া একে অপরের গায়ে পড়েছিল। তারা মনে মনে আশা করল, একদিন আরও বড় হলে হয়তো তাদের কাণ্ড একে অপরকে স্পর্শ করতে পারবে। বছর কেটে গেল, ঋতু বদলাতে থাকলো, আর তাদের ডালপালাও ধীরে ধীরে একে অপরের দিকে বাড়তে লাগলো। অনেক বছর পেরিয়ে গেল। যে তরুণ ছেলে আর মেয়েটি একসময় এখানে আসতো, তারাও বৃদ্ধ হয়ে একে একে এই পৃথিবী ছেড়ে চলে গেল। তবুও দুটি গাছ আলাদা হয়েই দাঁড়িয়ে রইল। একদিন তাদের কাণ্ডে লাল চিহ্ন আঁকা হলো। এর অর্থ তারপর কি হয়েছিল এটা দেখার আগে যদি তুমি তোমার মা বাবাকে ভালোবাসে থাকো, তাহলে ভিডিওতে লাইক দিয়ে সাদা কালো সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে ধরে রাখো। আর যদি তুমি লাইক সাবস্ক্রাইব না করো, আমি ভাববো তুমি তোমার মা বাবাকে ভালোই বাসো না। কথা ছিল খুব শিগগিরই গাছ দুটিকে কেটে ফেলা হবে। ভয়ে তারা নিজেদের সমস্ত শক্তি দিয়ে ডালপালাগুলো একে অপরের দিকে বাড়িয়ে দিল। তারা শেষবারের মতো একে অপরকে ছুঁয়ে দেখতে চেয়েছিল। ভোর হওয়ার আগেই অবশেষে তাদের ডালপালা একে অপরকে স্পর্শ করল।